দর্শক, আসসালামু আলাইকুম। রোজা এগ্রো ফার্মে আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলাদেশে সম্ভবত সবচাইতে বেশি ছাগল লালন পালন করা হয়ে থাকে মেহেরপুর ও চুয়াডাঙ্গা জেলায়। এই এলাকার এমন কোনো বাড়ি নেই যেখানে দু চারটি ছাগল পাওয়া যাবে না। ছাগল পালন লাভজনক হয়, বাসাবাড়ির পাশাপাশি এসব এলাকায় গড়ে উঠেছে ছাগলের বাণিজ্যিক খামার। ক্ষুদ্র খামারিদের ছাগলের খামার ব্যবস্থাপনা সম্পর্কে তেমন জ্ঞান না থাকলেও ইদানিং শিক্ষিত যুবকদের জেনে বুঝে বাণিজ্যিক খামার করতে দেখা যাচ্ছে। দর্শক, এই প্রতিবেদনে একজন অভিজ্ঞ ছাগল খামারির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। তিনি তার খামারের ছাগল লালন পালনের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করবেন। আশা করি পুরো ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। মেহেরপুর জেলার সদর উপজেলার গভীপুর গ্রামের এই খামারি মান্না পারভেজ। তিনি শখের বশে 5 বছর আগে 3টি ছাগল দিয়ে খামার শুরু করেন। বর্তমানে তার খামারে ছোট বড় মিলিয়ে মোট 32টি বড় জাতের ছাগল রয়েছে। এর মধ্যে আছে তোতাপুরি, সিরোহি, হরিয়ানা ক্রস এবং কিছু ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল। এসব ছাগলের অধিকাংশই এই খামার থেকে বাচ্চা উৎপাদন হয়েছে। কিছু ছাগল বিভিন্ন হাট থেকে উন্নত জাত দেখে ক্রয় করা হয়েছে। বড় জাতের ছাগল আমার একটু শখ ছিল, তো সেই শখের বশেই আমি প্রথমে 3টা ছাগল কিনেছিলাম আজ থেকে 5 বছর আগে। 3টা ছাগল অবশ্য আমি বাড়িতে পালতাম, আমার খামার ছিল না তখন। তো বাড়িতে পালতে পালতে ছাগলের যখন বাচ্চা হতে শুরু করে, আসলে বাড়ির তো জায়গা ছোট, তো সেখান থেকে আমার মাথায় আসলে এটার একটা খামার করা যায়। আমার বাড়ির পাশেই ছোট একটা জায়গা, যেটা আমি ছাগলের অনুকূল পরিবেশে একটা শেড তৈরি করি প্রথমে। তারপর আমার ছাগলগুলা আমি খামারে নিয়ে আসি, আমার বাড়ির ছাগল। যখন আমি ছাগল পালতে শুরু করলাম, তো ছাগল বাড়ানোর জন্য বা খামার আমার যেন বড় আকারে হয়, সেজন্য আমি আমার ছাগলের বাচ্চা প্রথম থেকে রাখা শুরু করেছি। আর তার ভিতরে পছন্দ হলে বিভিন্ন জাতের, বড় জাতের বা পছন্দ মতো ছাগল পেলে আমি বিভিন্ন সময় ছাগল কিনেছি। আমার খামারে তোতাপুরি ছাগল আছে, হরিয়ানা ছাগল আছে, ভুটানি ছাগল আছে, সিরোহি ছাগল আছে, আরও কিছু বড় জাত আছে। ওগুলো ক্রস হয়ে আসছে, একেবারে পিওর কোনো ব্রিড নয়, ওগুলো ক্রস হয়ে আসছে। বেশিরভাগই বড় জাতের ছাগল। আর আমার ছাগলে কিছু দেশি, খামারে কিছু দেশি ছাগল আছে। আসলে ওরা একটু ওদের নষ্টকৃত খাবার টাবারগুলো যেন খায়, সেই উদ্দেশ্যে ওদের রাখা। নতুন খামারিদের উদ্দেশ্যে মান্না জানান, খামার করার আগে ছাগলের বাসস্থান, খাবার এবং চিকিৎসার বিষয়ে ভালো করে জেনে তারপর খামার করা উচিত। এক্ষেত্রে ছাগলের ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পাশাপাশি পুষ্টিকর খাবার যেমন কাঁচা ঘাস, বিচালি, লতাপাতা, সরিষার খৈল, চিটা গুড় এবং দানাদার খাবার হিসেবে ভুট্টা খেতে দিতে হবে। এছাড়া গর্ভবতী মা ছাগলগুলোর দিকে বিশেষভাবে নজর রাখতে হবে বলেও জানান মান্না পারভেজ। ছাগল যদি কেউ পালতে চায়, তাকে আগে লাভের আগে চিন্তা করতে হবে তার চিকিৎসা, তার খাওয়া দাওয়া, তার থাকার বাসস্থান, তার টোটাল বিষয়গুলো। কারণ একটা ছাগল যখন খামারে পালন করা হবে, তখন তার বিষয়টা হয়ে যাবে একটা বাড়ির মানুষ রাখার মতো, তার সেবা যত্ন করতে হবে। সেই ক্ষেত্রে আগে ছাগল পালতে গেলে আপনাকে চিন্তা করতে হবে যে ছাগলের রাখার জায়গাটা আগে তার মানসম্মত হতে হবে। তারপরে তার খাবারের যে প্রয়োজন, তার খাবারের যে শরীরে প্রয়োজন, একটা ছাগল ছাড়া থাকলে সে তার প্রয়োজনটা সেইভাবে মিটাই নিতে পারে। আর আপনি যখন তাকে খামারে আবদ্ধ করে পুষবেন, তার প্রয়োজনীয় ভিটামিন, তার প্রোটিন, তারপরে তার বিভিন্ন রকম, একটা ছাগলের অনেক রকম রোগবালাই থাকে, সেগুলো সম্বন্ধে আগে আপনাকে জানতে হবে, তারপরে খামারটা শুরু করতে হবে। বিভিন্ন খামারে বিভিন্ন রকম খাদ্য অভ্যাসে ছাগল পালন করে।
আমি ব্যক্তিগতভাবে যেটা করি, আমি ছাগলকে সকালে বিচালি কেটে হচ্ছে একটু খোল ভিজায় রাখি, সরিষার খোল যেটা ভিজায় রাখার পরে একটু চিটা গুড় ব্যবহার করি, একটু লবণ দিয়ে বিচালিটা মাখাই দিয়ে ওতে আমি একটু ভুট্টার আটা আর গমের ভুসি এটা দিয়ে হচ্ছে সকালে দিই। ওরা হচ্ছে এটা দুপুর পর্যন্ত আস্তে আস্তে খেতে খেতে ওদের এই সময়টা যায়। তারপর হচ্ছে আসলে খাদ্য অভাব না, ওদের একটু রিল্যাক্সের জন্য বিকেলে আমি ছাগলগুলো এই জায়গাগুলো হচ্ছে চড়াতে নিয়ে আসি। এখানে হচ্ছে বাগান, বিভিন্ন রকম গাছপালা থাকে বা হচ্ছে পাতা থাকে, সেগুলা ওরা বিকেলে খায়। সন্ধ্যাবেলায় হচ্ছে আমি ওদের নিয়ে গিয়ে ওদের হচ্ছে খামারে তোলার আগে একটু দানা ভুট্টা কিছু হচ্ছে দিই, ওটা খাওয়ার পরে আমরা হচ্ছে তুলে দিই। আর যে ছাগলগুলা হচ্ছে আপনার প্রেগনেন্ট, যেসব ছাগলগুলা যারা হচ্ছে বাচ্চা সম্ভাবনা ছাগল, তাদের একটু আমরা আলাদা করে একটু সয়াবিনের খোল, একটু ক্যালসিয়াম এগুলা দিয়ে হচ্ছে গমের ভুসি টুসি দিয়ে এদের একটু বাড়তি যত্ন নিতে হয়। কারণ না হলে হচ্ছে আমি প্রথমেই বলেছিলাম যে প্রথমে বাচ্চা আমার কিছু নষ্ট হয়েছিল, তো সেই ক্ষেত্রে ওদের প্রোটিনটা যদি ঠিক মতো না পায় তাহলে ওদের বাচ্চাগুলা হওয়ার পরেও 3 মাস পর্যন্ত বাচ্চাগুলা হচ্ছে 70% বাচ্চা মরে যাওয়ার একটা চান্স থাকে। তো সেই ক্ষেত্রে ওদের এই খাবারের বিষয়টা হচ্ছে আমাদের মাথায় রাখতে হয়। তিনি আরও জানান, রোগবালাইয়ের হাত থেকে ছাগলগুলোকে বাঁচানোর জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে ছাগলের ঘরে মাচার ব্যবস্থা করা হয়েছে। পাশাপাশি শীতের সময় ঘরের চারিপাশে চট বা বস্তার ছালা দিয়ে ঘিরে দেওয়া হয়, যাতে বাইরে থেকে ঠান্ডা বাতাস ঘরে প্রবেশ করতে না পারে। এছাড়া ছাগলগুলোর স্বাস্থ্য ভালো রাখার জন্য প্রতি 3 মাস পর পর কৃমিনাশক ও 6 মাস পর পর পিপিআর ভ্যাকসিন দেওয়া হয় বলেও জানান খামারি মান্না পারভেজ। খামার শুরু করার পর আমি কিছু সমস্যার ভিতরে পড়েছিলাম। একটা আসলে ছাগল বাড়িতে পোষার খামারে পোষার ভিতরে একটু পার্থক্য আছে। তো আমি প্রথমে কিছু সমস্যায় পড়ি। ছাগলের হচ্ছে বাচ্চা প্রোডাকশন হওয়ার পরে বাচ্চাগুলা হচ্ছে 50% বাচ্চা নষ্ট হয়ে যায়। তারপরে হচ্ছে ছাগল বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়। তো আসলে এগুলো অনেক কিছু বোঝার বিষয়। আমি বিভিন্ন রকম এই টাইপের ভিডিও দেখে, বিভিন্ন সময় এই টাইপের ভিডিও দেখে আমি হচ্ছে বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন রকম হচ্ছে আসলে ছাগলের পরিচর্যা, ছাগলের হচ্ছে খাবার, প্রোটিন, ওদের হচ্ছে প্রয়োজনীয় জিনিসগুলো শেখার পরে এখন বর্তমানে আমি হচ্ছে আল্লাহর অশেষ রহমত, আমার খামার একটা এস্টাবলিশ খামার, এবং হচ্ছে আমার প্রথম বারের বাচ্চার পরে পরবর্তীতে যেসব বাচ্চাগুলো হয়েছে আল্লাহর রহমতে অনেক ভালো ভালো বাচ্চা হয়েছে। ছাগলের মূল সমস্যা যেটা আমরা সবাই জানি যে পিপিআর, এটা মূলত হচ্ছে ছাগলের সবচেয়ে বড় সমস্যা, যেটা আপনার খামারটাকে নষ্ট করে দিতে পারে। তো সেই ক্ষেত্রে বাংলাদেশ সরকার কর্তৃক একটা হচ্ছে ভ্যাকসিন পাওয়া যায়, যেটা হচ্ছে 1 বছর মেয়াদি। তারপরেও পিপিআর ভ্যাকসিনই বলে এটাকে। তো হচ্ছে সেটা 1 বছর মেয়াদি, ওর হচ্ছে কার্যকর ক্ষমতা। তারপরে আমরা যারা হচ্ছে খামার করি আমরা বছরে মূলত 2 বার দিই 6 মাস পর পর, কারণ যে কোনো একটা হচ্ছে দেওয়ার ক্ষেত্রে হয় বা হচ্ছে সংরক্ষণের ক্ষেত্রে ওটার হচ্ছে কার্যকারিতা না থাকতে পারে। সেক্ষেত্রে আমরা বছরে 2 বার হচ্ছে পিপিআর ভ্যাকসিন দিই। আর যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয়, ছাগলকে প্রতি 2 থেকে 3 মাস অন্তর অন্তর কৃমির ওষুধ খাওয়াতে হবে। ছাগলের কৃমি থাকলে ওর যেটাই খাক সেটা কোনোটাই তার কার্যকরী হবে না। তো সেক্ষেত্রে 2 থেকে 3 মাস কৃমির হচ্ছে ঔষধ খাওয়াতে হবে। আর বাকি যেটা সমস্যা, যেটাই হোক, জ্বর হোক, ঠান্ডা হোক, প্রত্যেকটার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকম তার পরিস্থিতির উপর নির্ভর করে প্রত্যেকটারই ঔষধ আছে। ছাগল অনেকে মনে করতে পারে যে ছাগল পারলে হচ্ছে অসুখ হবে, চিকিৎসা হবে না, প্রত্যেকটার চিকিৎসা আছে। ছাগল এমন একটা জিনিস, ওরা হচ্ছে যদি কৃমিমুক্ত থাকে আর ওরা যদি খায়, ওরা এমনিতেই হচ্ছে ওদের যে গ্রোথটা ওরা এমনিতেই পাবে। খাবার খরচ, চিকিৎসা ও কর্মচারী বাবদ প্রতি মাসে এই খামারের পেছনে 10 থেকে 12,000 টাকা খরচ হয়। বছর শেষে সবকিছু মিলিয়ে মোট 1.5 লাখ টাকা খরচ হয়। খামার বাড়ানোর জন্য এর আগে ছাগল বিক্রি না করলেও এবার কোরবানির ঈদে 3.5 বছর বয়সী একটি তোতাপুরি খাসি বিক্রি করা হয়েছে
80,000 টাকা এবং 2টি বাচ্চা বিক্রি করা হয়েছে 43,000 টাকায় বলে জানান মান্না পারভেজ। মান্থলি আমার ছাগলের পিছনে 10 থেকে 12,000 টাকা হচ্ছে খরচ থাকে, যা হচ্ছে বছরে 1.5 লাখ মতো হচ্ছে আসবে সব টোটাল মিলায়ে। তো আমার হচ্ছে যা ছাগলের বাচ্চা আমার নিম্নে বছরে 20 থেকে 25টা ছাগলের বাচ্চা হচ্ছে হয় সব মিলায় আমার, যা হচ্ছে ছাগলের ফিমেল ছাগল আছে সেগুলা থেকে। তো সেই ছাগলগুলা হচ্ছে আপনার যদি বাচ্চাগুলো আমি নর্মালি বিক্রি করি, আমার প্রত্যেকটা বাচ্চা 15,000-এর নিচে কোনো বাচ্চা বিক্রি হবে না। তো আমি যদি আসলে বিক্রি করারই সিদ্ধান্ত নিই তাহলে হচ্ছে আমি ইয়ারলি আনুমানিকলি হচ্ছে 80 থেকে 1 লাখ টাকা আমার এই পর্যন্ত এই খামারে আমি হচ্ছে আসলে লাভ করতে পারবো। যেহেতু খামার আমার বাড়ানোর ইচ্ছা আছে, আমি খুব ভালো টাইপের বাচ্চাগুলো রেখে দেওয়ার চেষ্টা করি এবং হচ্ছে যেগুলো বিক্রি করার মতো সেগুলো বিক্রি করি। আমি এ পর্যন্ত আমার ছাগল বিক্রি হচ্ছে মোট 3টা। একটা বড় খাসি বিক্রি করেছিলাম এবার কুরবানিতে 80,000 টাকায়। এটা আমি আর মূলত 3.5 বছর পোষা, 80,000 টাকায় বিক্রি করেছিলাম। আর রিসেন্টলি 1 সপ্তাহে একটা হচ্ছে একটা তোতার ক্রসের বাচ্চা বিক্রি করেছি, যাদের বয়স 5-6 মাস। 2টা বাচ্চা আমি 43,000 টাকায় বিক্রি করেছি, যা আমার 1 বছরের খরচ এই 3টা ছাগলের এ থেকেই প্রায় চলে আসছে আমার। আনুমানিক হচ্ছে 7 থেকে 8 লাখ টাকার হচ্ছে ছাগল আমার খামারে এখন আছে। এটা আনুমানিক, আমি সঠিক না, তো নিম্নে হচ্ছে 7 থেকে 8 লাখ নিম্নে হবে। দর্শক, আপনারা যারা বাণিজ্যিকভাবে ছাগলের খামার করবেন তাদের প্রতি আমার বিনীত অনুরোধ, অন্যের লাভ দেখে আবেগে আপ্লুত হয়ে খামার করবেন না। ছাগলের খামারে যেমন লাভ আছে তেমনি লোকসানও আছে। সেজন্য খামার করার আগে ছাগল লালন পালন বিষয়ে ভালো করে জানুন, বিশেষ করে ছাগলের খাবার ও চিকিৎসা সম্পর্কে। কোন খাবারে কেমন পুষ্টি, কোন রোগের জন্য কি ওষুধ দিতে হবে সে সম্পর্কে জ্ঞান থাকলে সেই খামার অবশ্যই লাভজনক হবে। ভালো থাকবেন, রোজা এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন।